हेलो स्टूडेंट, वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस वीटा। तो प्रिय छात्र छात्री, आज के संगे अर्धपरिवाही चैप्टर पाँच नम्बर पार्टी पीएन जंक्शन डायोड एप्लीकेशन प्रयोग से आलोचना करब। एर प्रयोग बोलते तुम्हारे दे आज देखो रेक्टिफायर हिसाब व पूर्ण तरंग अर्ध तरंग एकमुखीकरण व पूर्ण तरंग एकमुखीकरण आकार ये आज डिटेल्स आलोचना करब। यह जगह देखें अनेक टाफ मन है, मैं बुझते पर क्यों हमें फुल वेव थे हाफ वेव कन्वर्ट करते एक एसि कारेंट के एसि कारेंट के क्यों डिसी कन्वर्ट करते पुरो सार्किट ड्र कर क्यों हे पुरो मैं लेखचित्र अंकन करब सार्किट ड्र करब पुरो डिटेल्स से डिटेल आलोचना करब। अर्थात आज के वीडियो देखा पर यह रेक्टिफायर सम्पर्के तुम्हार कोनो डाउट थाकबे ना, समस्त डाउट क्लियर हो जाए। ओके, तो प्रथम आलोचना करब कि रेक्टिफायर जिनिसटा कि बा कोनो साइन वेव बा कोसाइन वेव के की करे आमरा एकमुखीकरण मैं उभयमुखी कोनो तरंग के बा कोनो कारेंट के की करे आमरा एकमुखी करते पारी सेटा आमरा एकटु आलोचना करे नि रेक्टिफायरटा। ओके, प्रथम हच्छे कि रेक्टिफायर। ओके, तहले ए रेक्टिफायर बा एकमुखीकरण एके बोला हय कि एकमुखीकरण। एकमुखीकरण द्विमुखी की हमें एकमुखी करब क्यों देखे ना, जदि को तरंग आता साइन वेव तरंग आके साइन वेव तरंग आ साइन वेव ऊपर दिखे आलोम ये पॉजिटिव बोली एटे नेगेटिव बोली पॉजिटिव बोली नेगेटिव बोली पॉजिटिव मैं उभय दिखे देखे ना हमें एदी के बोली प्लस ए और नीचे टाके बोले कि माइनस ए तेल नेगेटिव दिखे पोर्शन आज अर्धेक और ऊपर दिखे टोटाल एखान जान एक पूर्ण तरंग यतटुकु एर अर्धेकटा देखे ना जो नेगेटिव दिखे आछे अर्धेकटा ऊपर पजिटिव दिखे आछे पजिटिव नेगेटिव ऊपर दिखे नीचे दिखे दुटो मिलिए जो तरंग पाच्छी जदि के हमारा पुरो शुद्ध एक दिखे कन्वर्ट कर दी हय एरकम एरकम भाव कन्वर्ट करते पारि बा एरकम कन्वर्ट करते पारि। ओके, माने जेटा जेटा नेगेटिव छिलो सेटा सेरे जन आमरा पाबो ना आर जेटा जेटा नेगेटिव पजिटिव सेई जन पाबो। ताहले देखेन एटा एकमुखी एइदिके एटा दुटोई देखेन केस 1 आमि बोलते पारि एटाके आमरा केस 1 बोलबो कारण प्रथम आमरा एइटा आलोचना करब केस 1। ताहले एटाके जदि आमरा केस 1 बोली एटाके जदि आमरा केस 1 बोली एटाके आमरा केस 2 बोलछि केस 2 अर्थात এই উভয়মুখী দেখো না উভয়মুখী তরঙ্গ উপর দিকে আছে নিচে দিকে আছে অর্থাৎ পজিটিভ নেগেটিভ দুটেই আছে সেটাকে যদি শুধু একমুখী এক দিকে উভয় দিকে না হয় শুধু এক দিকে সেটা এরকম ভাবে হতে পারে বা এই ভাবে হতে পারে তাহলে একে বলা হয় কি রেক্টিফায়ার। মানে সোজা কথা আছে উভয় উভয়মুখী কারেন্ট কি আমরা যেটা এখানে কারেন্ট নিয়ে আলোচনা করব তাহলে উভয়মুখী কারেন্ট কি যদি আমরা একমুখী কনভার্ট করতে পারি বা একমুখীতে রূপান্তরিত করতে পারি তাকে বলবো কি একমুখীকরণ বা রেক্টিফায়ার। पीएन जंक्शन रेक्टिफायरटा करे ताले कि बोललाम कि अर्थात एखाने एइरकम कारेंट कार माने कार चिन्ह एरकम ये साइन वेवर मध्य कोन आमरा कारेंट के बोले थाकि एटाके एसि कारेंट एटा बोलो कि एसि कारेंट बा अल्टारनेटिंग कारेंट बा विपरीत कारेंट और तार अपोजिट दिके आछे एटाके डिसि कारेंट एइगुलो सबई होच्छे कि डिसि कारेंट। ओके, डिसि कारेंट ताले आमार मेन मोटिव बा मेन एम होबे कि আমরা উভয়মুখী থেকে একমুখীকরণ করব বা উভয়মুখী কারেন্ট থেকে একমুখীকরণ করব এসি কারেন্টকে ডিসি কারেন্টে কনভার্ট করব কিভাবে সেটা আমরা ডিটেইলস আলোচনা করব। তাহলে আমরা বুঝলাম রেক্টিফায়ারটা কি বা একমুখীকরণটা কি যে কোনো তরঙ্গ সবথেকে এক্সাম্পল কি হবে সাইন ওয়েভ সাইন ওয়েভকে আমরা চিনি তো সাইন ওয়েভের পজিটিভ নেগেটিভ দুটোই থাকে তাকে শুধু যদি আমরা এক উভয় দিকে না থেকে যদি এক দিকে করতে পারি একমুখী করতে পারি একে বলা হয় কি রেক্টিফায়ার। এই রেক্টিফায়ার কাজ কে করে पीएन जंक्शन डायोड। ओके, सबथेके बड़ो एबं गुरुत्वपूर्ण भूमिका पालन करे पीएन जंक्शन डायोड एइ रेक्टिफायर करते अर्थात एसि कारेंट के डिसि कारेंटे कन्वर्ट करते। एबार आमरा डिटेल्से जानबो जे किभाबे एटा आछे के बला एइ का देखो एइ रेक्टिफायर के बला कि अर्ध तरंग एकमुखीकरण अर्ध अर्ध तरंग एकमुखी देखो ना एइ टोटाल পুরো কমপ্লিট তরঙ্গের অর্ধ তরঙ্গটা পেয়েছি অর্থাৎ নেগেটিভের জন্য আমরা কিছু পাচ্ছি না নেগেটিভের জন্য আমরা কিছু পাইনি যা পেয়েছি শুধু পজিটিভের জন্য সেই জন্য একে বলা হয় কি মানে অর্ধেকের জন্য টোটাল একটা পূর্ণ তরঙ্গের মধ্যে অর্ধেকটা জন্য পেয়েছি অর্ধেকটা জন্য পেয়েছি কিন্তু অর্ধেকটা জন্য পাইনি সেই জন্য বলা হয় কি অর্ধ তরঙ্গ একমুখীকরণ। আর এটা দেখে পরেরটা কেস টুটা দেখে নাও
পজিটিভের জন্য পেয়েছি, নেগেটিভের জন্য পজিটিভ, মানে উপরটা যদি পজিটিভ হয় মানে পজিটিভের জন্য পজিটিভ পেয়েছি, নেগেটিভের জন্য পজিটিভ পেয়েছি, আবার পজিটিভের জন্য পজিটিভ পেয়েছি, এইভাবে একটা পূর্ণ তরঙ্গের কমপ্লিটটা পেয়ে গেছি। সেই জন্য বলা হয় মানে এটা কোনো অংশেই বাদ যায়নি, সেই জন্য একে বলা হয় কি পূর্ণ তরঙ্গ, তরঙ্গ একমুখীকরণ, একমুখীকরণ। তা দেখে নাও ডিটেলসটা আলোচনা করলাম তোমাদের সঙ্গে, তাহলে একটা পূর্ণ তরঙ্গকে যদি অর্ধেক অর্ধেক হিসাবে আমরা এক, যেখানে একই অভিমুখে আছে উভয় দিকে নেই, সেটাকে অর্ধ তরঙ্গ একমুখীকরণ বলবো। আর যদি একটা কমপ্লিট তরঙ্গের পজিটিভ নেগেটিভ দুটো মিলিয়ে যদি আমরা পজিটিভ আকারে বা একমুখে পেয়ে যাই, তাহলে সেটাকে বলে পূর্ণ তরঙ্গ একমুখীকরণ। এবার প্রত্যেকটাকে আলাদা করে একটু বোঝার চেষ্টা করো। প্রথম কি অর্ধ তরঙ্গ একমুখীকরণ এটা কেমন হবে, সার্কিট ড্র করবো এবং এর করসপন্ডিং আমরা লেখচিত্র অঙ্কন করবো। প্রথম হচ্ছে কি হাফ ওয়েভ রেক্টিফায়ার, ওয়েভ রেক্টিফায়ার বা অর্ধ তরঙ্গ তরঙ্গ একমুখীকরণ, অর্ধ তরঙ্গ একমুখীকরণ এটা কি এর সার্কিটটাকে ড্র করতে হবে আমাকে। এখানে বললাম কি এটা কে করে পিএন জাংশন ডায়োড, পিএন জাংশন ডায়োড রেক্টিফায়ার করে কীভাবে দেখো না। তা ধরলাম এখানে আমার একটা এসি সোর্স আছে, ওকে এসি সোর্স আছে, আমরা ডিসি সোর্স কি জানি, এরকম ব্যাটারি পজিটিভ নেগেটিভ, পজিটিভ নেগেটিভ এসি সোর্স, এটা ডিসি সোর্স, অর্থাৎ সময়ের সঙ্গে এর কোনো অভিমুখ পরিবর্তন হয় না। মানে ধরো 10 মিনিট পরে পজিটিভটা নেগেটিভ হয়ে গেল, আবার নেগেটিভটা পজিটিভ হয়ে গেল, এরকম হয় না। যেটা পজিটিভ আজীবন পজিটিভ, যেটা নেগেটিভ আজীবন নেগেটিভ। তাহলে এরকম করে বলা হয় কি ডিসি সোর্স, ওকে এটা হচ্ছে কি ডিসি সোর্স, এখানে সর্বদা পজিটিভ দিক দিয়ে কারেন্ট প্রবাহিত হবে আই, এটা হচ্ছে ডিসি সোর্স, ওকে এটা ডিসি সোর্স। তার করসপন্ডিং এসি সোর্সটা কি, এটা হচ্ছে বলা হয় এসি সোর্স। এবার দেখুন এসি সোর্সকে আমরা কোনো পজিটিভ নেগেটিভ সাইড করিনি, কারণ কি এটা মানে এসি সোর্সকে এরকম কোশ্চেন থাকে এসি সোর্সকে কেন এইভাবে লেখা হয়, কারণ কি এসি সোর্সের কোনো পার্টিকুলারই কোনো পোলারিটি নেই, অর্থাৎ কোনটা পজিটিভ হবে কোনটা নেগেটিভ হবে কোনটা কেউই বলতে পারবে না। তাহলে এটা সময়ের সঙ্গে কি পরিবর্তনশীল, পরিবর্তিত হবে, অর্থাৎ যদি কিছু সময় ধরো এটা পজিটিভ এটা নেগেটিভ হলো, ঠিক নির্দিষ্ট সময় অন্তর আবার এটা নেগেটিভ হবে আবার এটা পজিটিভ হবে, আবার একটা পজিটিভ হবে আবার এটা নেগেটিভ হবে। অর্থাৎ এসি সোর্সের কী হচ্ছে ডাইরেকশান সর্বদা বা পজিটিভ নেগেটিভ প্রান্তটা সর্বদা পরিবর্তনশীল হয় সময়ের সঙ্গে, প্রত্যেকটা অর্ধ তরঙ্গের জন্য এই পজিটিভ নেগেটিভ পরিবর্তন হয়, ওকে। সেই জন্য এটা আমরা পার্টিকুলারলি কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ সেটা আমরা বলতে পারি না, সেই জন্য আমরা একটা এইভাবে একটা চিহ্ন দিয়ে দিই, আর এটা সাইন ওয়েভ এরম দিয়েছি মানে কি চেঞ্জেবল, ওকে এর মানে এর পোলারিটি অর্থাৎ পজিটিভ নেগেটিভ প্রান্তগুলি সময় একটা নির্দিষ্ট সময়ান্তর সর্বদা পরিবর্তিত হয়। তাহলে এখানে আমরা যেটা ইউজ করবো সেটা কি এসি সোর্স ব্যবহার করবো, এটা হচ্ছে এসি সোর্স, এসি সোর্স অর্থাৎ একটা সাইন তরঙ্গ, কারণ এসি সোর্সকে আমরা সাইন তরঙ্গ দ্বারা রিপ্রেজেন্ট করে থাকি। তো আমরা করসপন্ডিং লেখচিত্রটা অঙ্কন করবো এবং ছবিটাও আঁকবো দেখানো। তা ধরলাম এটা হচ্ছে আমার এসি সোর্স, ওকে এটা হচ্ছে আমার এসি সোর্স। একটা কাজে ছবিটা একটু ভালো বড় করে আঁকি যাতে করে তোমরা আরও সহজে বুঝতে পারো। ওকে তাহলে এটা হচ্ছে আমার এসি সোর্স, এই সোর্সটা এখানে দেওয়া হচ্ছে। তাহলে এই উপরটার জন্য পজিটিভ, এটা নিচের জন্য নেগেটিভ, এটা পজিটিভ এটা নেগেটিভ এটা পজিটিভ, ওকে। তাহলে এটা হচ্ছে কি ইনপুট, এটা ইনপুট দিচ্ছে, ওকে এটা ইনপুট। তাহলে এই সোর্সটা এখানে দিচ্ছি, এর সঙ্গে একটা ডায়োড লাগিয়েছি পিএন জাংশন ডায়োড, ওকে পিএন জাংশন একটা ডায়োড লাগিয়েছি, এটা পি সাইড আর এটা হচ্ছে এন সাইড। এখানটায় আমি একটা এটাকে এইভাবে নিয়ে গেছি, নিয়ে যাচ্ছি কি এখানটায় একটা রেজিস্ট্যান্স লাগাচ্ছি, ওকে। তাহলে এর করসপন্ডিং এইখানটায় আমরা একটা আউটপুট ভোল্টেজ পাবো, ওকে। এর সাপেক্ষে একটা যদি আমরা এখানে ধরে নাও
এটা হচ্ছে আরএল ওকে লোড রেজিস্ট্যান্স আরএল দিলাম তাহলে যদি আরএল রেজিস্ট্যান্স থাকে এখানে দেখো না পুরো বদ্ধ বর্তনী হয়ে গেছে তাহলে বদ্ধ বর্তনী যদি হয়ে যায় আর এখানটা যদি আমরা গ্যালভানোমিটার রাখি বা ভোল্ট মিটার রাখি ওকে তাহলে এখানে যদি আমরা ভোল্ট মিটার রাখি তাহলে আমি এখানে ভোল্ট মিটার বসিয়ে দিলাম একটা ভোল্ট মিটার ভোল্ট মিটার ওকে তাহলে ভোল্ট মিটার যদি লাগিয়ে দিই সেটা আমরা কি একটা ভোল্টেজ মেজারমেন্ট করবে সেটাকে ভি জিরো বললাম সেই ভোল্টেজটা কি মেজারমেন্ট করবে যে এর মধ্যে যে কারেন্টটা যাচ্ছে যে কারেন্টটা যাবে সেই কারেন্ট আর এই রোধ অর্থাৎ ভি জিরো ইকুয়াল টু আই ইন টু আর এল এই দুটোর গুণফল এই ভোল্টেজটা আমরা পাবো ভালো করে দেখে নাও পুরো কনসেপ্টটা ক্লিয়ার কর প্রত্যেকটা শুধু কীভাবে কাজ আছে বলবো না পুরো এ টু জেড এখানে যা যা প্রয়োজন সেই প্রত্যেকটা কনসেপ্ট আমি চেষ্টা করি ক্লিয়ার করার তাহলে কী করে হবে একটা পিএন জাংশন ডায়োড নিলাম এটা সিম্বল এরকম আমি এর আগে ক্লাসে ভিডিওতে বলেছিলাম একটা ইনপুট এসি সোর্স নিলাম যার লেখচিত্র বা রূপ হচ্ছে এইরকম এবারে কী করলাম এর সঙ্গে একটা তার দিয়ে এখানে একটা রেজিস্ট্যান্স যুক্ত করলাম সেই রেজিস্ট্যান্সকে বললাম কি লোড রেজিস্ট্যান্স তার একটা রোধ থাকলে তার সাপেক্ষে একটা ভোল্টেজ ড্রপ হবে বিভব থাকবে সেই বিভবটা মাপার জন্য এই ট্রিক রেজিস্ট্যান্সের প্যারালালি একটা গ্যালভানোমিটার আমি ভোল্ট মিটার লাগালাম সেই ভোল্ট মিটার ভোল্টেজ এই আরএল রোধের সাপেক্ষে কতটা ভোল্টেজ যাবে বা ভোল্টেজ ড্রপ হবে সেই ভোল্টেজটা মেজারমেন্ট করবে বা বিভব পার্থক্যটা মাপবে সেই বিভব পার্থক্য ফর্মুলা কী হবে ভি জিরো ইকুয়াল টু আই ইনটু আরএল অর্থাৎ এর মধ্যে যদি আই কারেন্ট প্রবাহিত হয় সেই কারেন্ট আর এই রোধটা গুণফল করে ভোল্টেজটা মেজারমেন্ট করবে সেই ভোল্টেজটা হবে কি আমার আউটপুট ভোল্টেজ এটা হচ্ছে কি আউটপুট ভোল্টেজ ওকে তাহলে এটা হচ্ছে কি আউটপুট ভোল্টেজ তাহলে এটা যদি ইনপুট ভোল্টেজ হয় তাহলে এটা হচ্ছে কী হবে আউটপুট ভোল্টেজ তার সেই করসপন্ডিং আউটপুট ভোল্টেজটা আমরা এখানে পাবো তাহলে এখানে আমি ডট ডট দিলাম অর্ধেক পজিটিভ জন্য কত পাচ্ছি পরের নেগেটিভের জন্য কত পাচ্ছি প্রত্যেকটা ডিটেলস আমরা অ্যানালাইজ করবো এটাকে ওকে এটা হলো এবার ধরো না তাহলে প্রথম কী আছে এখানে পজিটিভ পজিটিভ মানে কি ধরলাম এটা পজিটিভ হয়েছে এটা নেগেটিভ হয়েছে অর্থাৎ এর পোলার টাইম অনুযায়ী সময়ের সঙ্গে পরিবর্তন হবে তাহলে এখানে যেমন পজিটিভ হবে এটা পজিটিভ এটা নেগেটিভ ওকে তাহলে পজিটিভ হলে তাহলে পজিটিভ যাচ্ছে কোন দিকে পি সাইডের দিকে তাহলে এখন হচ্ছে এখন আমরা ভাববো কি এটা একটা ব্যাটারি টাইপের হয়ে গেছে এখন এরকম একটা ব্যাটারি হয়ে গেছে যার এটা পজিটিভ এটা নেগেটিভ তাহলে এটা পজিটিভ উপরটা আর নিচেরটা হচ্ছে নেগেটিভ তাহলে যদি হয় তাহলে দেখো না পিএন জাংশন ডায়োডের সঙ্গে এই সোর্সটা কীভাবে লাগানো আছে তাহলে পিএন জাংশন ডায়োডের পজিটিভ এন্ডের সঙ্গে পিএর সঙ্গে ব্যাটারি পজিটিভ আর এনের সঙ্গে নেগেটিভ এটা এদিকে থাকবে তাহলে আমরা আলটিমেট দেখতে পাচ্ছি কি যে পিএন জাংশন ডায়োডের পিএর সঙ্গে পজিটিভ আছে তাহলে পিএর সঙ্গে পজিটিভ থাকলে কী হবে ফরওয়ার্ড বায়াস এর আগের ক্লাসে অর্থাৎ চার নম্বর পার্টে আমরা ডিটেলস আলোচনা করেছিলাম যে বায়াসিং সিস্টেমটা কী ফরওয়ার্ড বায়াস বা রিভার্স বায়াস কীভাবে হয় সেটা ডিটেলস আলোচনা করেছিলাম যদি না দেখে থাকো অবশ্যই দেখবে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি সেখানে তাহলে এখানে দেখে নাও আমি বলেছিলাম কি পিএন জাংশন ডায়োডের পি সাইডের সঙ্গে ব্যাটারির পজিটিভ এবং এন সাইডের সঙ্গে নেগেটিভ যদি যুক্ত করে সেটা ফরওয়ার্ড বায়াস বলা হয় এর অপোজিট করলে অর্থাৎ পি এর সঙ্গে নেগেটিভ এনের সঙ্গে পজিটিভ করলে সেটা কি রিভার্স বায়াস হবে তাহলে এখানে আমরা দেখব প্রথম হাফের জন্য প্রথম হাফটার জন্য দেখব যে আমার ডায়োডটা ফরওয়ার্ড বায়াস আছে না রিভার্স বায়াস আছে তাহলে ফরওয়ার্ড বায়াস হচ্ছে কী করে বুঝবো যদি পি এর সঙ্গে পজিটিভ থাকে তাহলে এখানে প্রথম দেখে নাও প্রথম হাফ সাইকেলের জন্য দেখে নাও তাহলে পি এর সঙ্গে পিএন জাংশন ডায়োডে পিএর সঙ্গে ব্যাটারির পজিটিভ দিকটা যুক্ত আছে তারপরে এটা অবশ্যই ফরওয়ার্ড বায়াস আর ফরওয়ার্ড বায়াস হলে কী হবে কারেন্ট প্রবাহিত হবে তাহলে এর মধ্যে দিয়ে কারেন্ট আই প্রবাহিত হবে তাহলে অবশ্যই যখনই ডায়োড যখন ফরওয়ার্ড বায়াসে থাকে তখনই বাহকগুলো জাংশন ক্রস করে এবং বর্তনী বাইরে দিয়ে দেখবে কারেন্ট প্রবাহিত হয় সেখানে আমরা লেখচিত্র অঙ্কন করেছিলাম ফরওয়ার্ড বায়াসের জন্য যে এইভাবে কারেন্টটা বাড়তে থাকে তাই না এইভাবে কারেন্ট বাড়তে থাকে তাহলে এখানে যেহেতু ফরওয়ার্ড বায়াস পিএন জাংশন আছে এখন এই পরিস্থিতির সাপেক্ষে এই পজিটিভ এই নেগেটিভের সাপেক্ষে তাহলে অবশ্যই এর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হবে তাহলে কারেন্ট প্রবাহিত হলে এই এই সেই কারেন্টটা এর মধ্যে দিয়ে যাবে তাহলে দেখেন তাহলে কারেন্টটা যদি আর এল এর মধ্যে দিয়ে যায় তাহলে এখানে একটা ভোল্টেজ ড্রপ হবে সেই ভোল্টেজটা আমরা বলছি কি আউটপুট ভোল্টেজ এবং সেই ভোল্টেজটা এই পজিটিভ যে ভোল্টেজ আছে সেই ভোল্টেজের সমান হবে অর্থাৎ যতক্ষণ পজিটিভ থাকবে এই এসি সোর্সটা যতটা ভোল্টেজ দেখাবে সেই ভোল্টেজটাই এখানে আউটপুট ভোল্টেজ হিসেবে আমরা পাবো অর্থাৎ এখানটায় এইভাবে আমরা ভোল্টেজটা পাবো তাহলে এটা পজিটিভ হবে অর্থাৎ এই ভোল্টেজটাকে পুরোটা আমরা এখানে পেয়ে যাবো এবার দেখুন যখনই এখান থেকে সোর্সটা সুইচ অফ করে জাস্ট নেগেটিভে ক্রস করে যায় অর্থাৎ যখন তার পোলারিটি চেঞ্জ করলো চেঞ্জ করার পরেই এটা কী হয়ে গেল তখন এটা নেগেটিভ হয়ে গেল আর এটা পজিটিভ হয়ে গেল জাস্ট দেখুন ডাইরেকশান চেঞ্জ
এতটুকু পজিটিভ ছিল, পজিটিভ ধীরে ধীরে কমলো, এখানে ভোল্টেজটা ধীরে ধীরে কমেছে, যা এখান থেকে নেগেটিভ হয়ে গেল সঙ্গে সঙ্গে এরও পোলারিটি, যখনই এখানে ডাইরেকশনটা চেঞ্জ হলো, তাহলে লেখচিত্রে আমরা ডাইরেকশন যখনই বুঝলাম চেঞ্জ হয়েছে, তাহলে এখানে অবশ্যই সেই ডাইরেকশন চেঞ্জ হচ্ছে, অর্থাৎ যেটা পজিটিভ ছিল ঠিক এখান থেকে এই সময়, ধরুন টি সময়, এই টি সময় অন্তর আবার সে পোলারিটি চেঞ্জ হয়ে যেটা পজিটিভ ছিল সেটা নেগেটিভ হয়ে গেছে এখন, এবং যেটা নেগেটিভ ছিল সেটা পজিটিভ হয়ে গেছে। এবার দেখে নাও, এবারে এই পি সাইডের পিএন জাংশন ডায়োডের পি এর সঙ্গে নেগেটিভটা কী বায়াস আছে, তাহলে পি এর সঙ্গে নেগেটিভ দিলে সেটা কী হবে, রিভার্স বায়াস। আমি যখন পি এর সঙ্গে পি পজিটিভ দিলে ফরওয়ার্ড বায়াস, পি এর সঙ্গে নেগেটিভ দিলে রিভার্স বায়াস, তাহলে এটা কী হচ্ছে, রিভার্স বায়াস হচ্ছে। তাহলে রিভার্স বায়াস হলে কি, এখানে কোনো কারেন্ট প্রবাহ হবে না, অর্থাৎ ডায়োডের মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহ হবে না। আমরা যদিও প্রয়োজন রিভার্স বায়াসে সামান্য পরিমাণ কারেন্ট যায়, যেটা হচ্ছে কি মানে মাইনরিটি ক্যারিয়ারের জাংশন ক্রসের ফলে, কিন্তু সেই কারেন্টটা খুবই নগণ্য, তাহলে খুবই নগণ্য হওয়ার জন্য সেটাকে আমরা ধরতে পারবো না। ওকে, সেই জন্য রিভার্স বায়াসে কারেন্টটা আমরা নিচ্ছি না, তো সেটাকে নিয়ারলি ইকুয়াল টু জিরো ধরে নেবো, অর্থাৎ আমরা রেক্টিফায়ার হিসাবে যখন আলোচনা করবো সেখানে রিভার্স বায়াসে ধরে নেবো যে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, নেগলিজেবল যে কারেন্টে যায় সেটাকে ইগনোর করবো, কারণ খুবই সামান্য পরিমাণ কারেন্ট যাবে যেটা ধরা যাবে না। সেই জন্য ফরওয়ার্ড বায়াসে পিএন জাংশন ডায়োডের কারেন্ট প্রবাহ হবে, কিন্তু বা বলতে পারি ফরওয়ার্ড বায়াসে পিএন জাংশন ডায়োড একটা পরিবাহের মতো আচরণ করবে যার মধ্যে কারেন্ট প্রবাহিত হবে, কিন্তু রিভার্স বায়াসের ক্ষেত্রে পিএন জাংশন ডায়োডের মধ্যে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, তখন এটা কি একটা অন্তরকের মতো কাজ করবে বা ইনফাইনাইট রেজিস্ট্যান্সের মতো কাজ করবে। তাহলে সেক্ষেত্রে কী হবে, যদি কারেন্ট কোনো প্রবাহিত না হয় তাহলে এর মধ্যে আর এল এর মধ্যে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, অর্থাৎ এক্ষেত্রে আমরা আউটপুট ভোল্টেজটা কী পাবো, ভি জিরোটা জিরো পেয়ে যাবো, কোনো ভোল্টেজ পাবো না। তাহলে কোনো ভোল্টেজ যদি না পায় তাহলে এখানে কী থাকবে, খালি থাকবে কতক্ষণ, যতক্ষণ এইভাবে ধরলাম এখান থেকে আবার টি সময়, কারণ টাইম ইন্টারভাল সবার সেম হবে, এখান থেকে যতক্ষণ পজিটিভ থাকবে ঠিক ততক্ষণ নেগেটিভ থাকবে, নেগেটিভ থাকা যখন আবার এখান থেকে পজিটিভ শুরু হয়ে যাবে তখন ব্যাটারি পোলারিটি আবার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ আবার পজিটিভ হয়ে যাবে, আবার এটা নেগেটিভ হয়ে যাবে। এবার দেখানো, যখন এটা আবার পজিটিভ হয়ে গেল, পজিটিভের জন্য আর পি পেলো, তাহলে পি পজিটিভ পেলে কী হচ্ছে, পি পজিটিভ পেলে ফরওয়ার্ড বাস, তাহলে ফরওয়ার্ড বাস হলেই কী হবে, এখানে কারেন্ট প্রবাহিত হবে, তাহলে কারেন্ট প্রবাহিত হলে অবশ্যই আর এল এর মধ্যে থেকে কারেন্ট প্রবাহিত হবে, সেই কারেন্টটার জন্য আমরা আই ইন্টু আর এল একটা ভোল্টেজ পাবো, তাহলে সেটা হচ্ছে আউটপুট ভোল্টেজ, সেই আউটপুট ভোল্টেজটা কত হবে, এই পজিটিভের সঙ্গে সমান হবে, অর্থাৎ এইভাবে পজিটিভের সঙ্গে সমান হবে। ওকে, তাহলে এইভাবে আমরা বুঝতে পারছি প্রত্যেকটা পজিটিভের জন্য একটা এসি সোর্সের বা এসি ভোল্টেজের প্রত্যেকটা পজিটিভের জন্য আমরা আমার পিএন জাংশন ডায়োডটা কি ফরওয়ার্ড বায়াস হবে, তখনই আমরা ভোল্টেজ পাবো। ওকে, তার মানে এখানেও ভোল্টেজ পাবো, আর প্রত্যেকটা নেগেটিভ ভোল্টেজ মানে নেগেটিভ ভোল্টেজের জন্য, অর্থাৎ ওর নেগেটিভের দিকে যে ডাইরেকশনটা তার নেগেটিভ থাকবে সেই ডাইরেকশনের জন্য, অর্থাৎ এটা পিএস সাপেক্ষে নেগেটিভ হবে, সেটার জন্য আমরা সর্বদা পিএন জাংশন ডায়োডটা কী হবে, রিভার্স বায়াস হবে। তাহলে ভালো করে মনে রাখো, প্রত্যেকটা পজিটিভের অংশে অর্ধ তরঙ্গের জন্য, প্রত্যেকটা পজিটিভ অর্ধ তরঙ্গের জন্য আমার পিএন জাংশন ডায়োডটা কী হবে, ফরওয়ার্ড বায়াস হবে। ফরওয়ার্ড বায়াস হলে আমরা কারেন্ট পাবো, সেখানে যেন আমরা একটা ভোল্টেজ ড্রপ হবে আউটপুটে, সেই ভোল্টেজটা পাবো। প্রত্যেকটা নেগেটিভ অর্ধ তরঙ্গের জন্য, দেখেন প্রত্যেকটা নেগেটিভ অর্ধ তরঙ্গের জন্য পিএন জাংশন ডায়োডটা কী, রিভার্স বায়াস হবে, অর্থাৎ কোনো কারেন্ট প্রবাহিত হবে না। যদি কোনো কারেন্ট প্রবাহিত না হয়, আর এল এর মধ্যে থেকে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, তাহলে এখানে কোনো আউটপুট ভোল্টেজ পাবো না, অর্থাৎ এখানে আউটপুট ভোল্টেজ দিতে হবে কী পাবো, জিরো পাবো, সেই ভোল্টেজ তাহলে এখানে কোনো ভোল্টেজ পাবো না, সেই জন্য এটা গ্যাপিং। তা দেখে নাও, তাহলে এসি তরঙ্গের প্রত্যেকটা পজিটিভের জন্য আমরা ভোল্টেজ পেয়েছি, আর প্রত্যেকটা নেগেটিভের জন্য আমরা পাইনি, অর্থাৎ একটা পূর্ণ তরঙ্গ, যদি এটাকে বলি আমরা পূর্ণ তরঙ্গ, একটা পূর্ণ তরঙ্গের অর্ধেকের জন্য আমরা পাচ্ছি, অর্ধেক পাচ্ছি না, তা সেই জন্য একে বলা হয় কি হাফ ওয়েভ রেক্টিফায়ার বা অর্ধ তরঙ্গ একমুখীকরণ। তাহলে এটা কী বলা হয়, অর্ধ তরঙ্গ একমুখীকরণ। ওকে, তাহলে এইটা কি তোমাকে বলতে হবে, তো আসলে তুমি এটা বুঝতে পেরেছো। নেক্সট এবার যেটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে কি পূর্ণ তরঙ্গ একমুখীকরণ। এখানে দেখো না, অ্যাকচুয়ালি তাহলে আমরা হচ্ছে কি নেগেটিভ ভোল্টেজটা লস হচ্ছে, নেগেটিভ ভোল্টেজটা আমরা ধরতে পারছি না বা আমরা ইউজ করতে পারছি না। কেন ব্যাপারটা ভালো করে বুঝতে হবে, প্রত্যেকটা যে নেক্সট লেভেল বলা যায় এর আপগ্রেডেড বা আপডেটেড ভার্সন আমরা আলোচনা করবো, যেটা হচ্ছে পূর্ণ তরঙ্গে একমুখীকরণ আমরা আলোচনা করবো। কেন এটা আসছে, কারণ দেখে নাও এখানে প্রত্যেকটা পজিটিভের জন্য আমরা পেয়ে যাচ্ছি, সিমিলারলি পেয়ে যাচ্ছি, কিন্তু নেগেটিভটা আমার লস হয়ে যাচ্ছে, নেগেটিভটা পাচ্ছি না।
তাহলে ভালো ডিজাইনার বা ভালো যে কোনো বিজনেসম্যান বা যে কোনো জিনিস ইম্প্রুভ করতে চাইবে সে কোনো জিনিসকে লস করতে চাইবে না, প্রত্যেকটাকে 100% ইউজ করার চেষ্টা করবে। তাহলে অবশ্যই নেগেটিভটাও সে ইউজ করবে। তাহলে এমন যদি সার্কিট ডিজাইন করা যায় যাতে করে নেগেটিভ ভোল্টেজটাকেও ধরা যেতে পারে বা নেগেটিভ ভোল্টেজটাকেও আমরা ইউজ করতে পারি, সেই হিসাবে একটা সার্কিট ড্র করা যায় এবং সেখান থেকে যে প্রত্যেকটা পাবো সেটাকে বলা হয় কি পূর্ণ তরঙ্গে একমুখীকরণ। তো সেটা আমরা ডিটেলস আলোচনা করবো। এটা হচ্ছে ফুল ওয়েভ রেক্টিফায়ার। তারপরে নেক্সট আমরা যেটা আলোচনা করতে চাইছি যে সেটা হচ্ছে কি ফুল ওয়েভ রেক্টিফায়ার। খুবই ইন্টারেস্টিং, দেখে নাও ফুল ওয়েভ রেক্টিফায়ারটা। এটা আমরা ছবিটা রাখছি, ওকে, এর কারণ এর করসপন্ডিং আমরা দেখব ফুল ওয়েভ রেক্টিফায়ার। বা পূর্ণ তরঙ্গ একমুখীকরণ, পূর্ণ তরঙ্গ একমুখীকরণ, পূর্ণ তরঙ্গ একমুখীকরণ। তাহলে এই সার্কিটটা কেমন একটু দেখতে হবে। এই সার্কিটটা একটু চেঞ্জ হবে, ওকে, এই সার্কিটটা একটু চেঞ্জ হবে। সার্কিটটা একটু বুঝতে অসুবিধা হতে পারে, তো সেটা একটু আমরা দেখে নেব। একে বলা হয় ট্রান্সফর্মার, ওকে, স্টেপ আপ স্টেপ ডাউন দিয়ে প্রত্যেকটা যন্ত্র দিয়ে চৌকো মতো একটা ট্রান্সফর্মার থাকে, এরকম চৌকো মতো থাকে, এরকম বসানো থাকে, তার এই দিকে আবার এ থাকে, দেখবে এরকম তামার তার দিয়ে জড়ানো থাকে। তাহলে এটাকে বলা কি ট্রান্সফর্মার, দেখবে সবাইতে ইউজ করে, তোমরা হয়তো সবাই জানো ট্রান্সফর্মার কি। সেই ট্রান্সফর্মারটা এখানে আমরা ইউজ করবো। ট্রান্সফর্মার ডিটেলসে এসি ডিসিতে আছে, সেইটা ডিটেলস আলোচনা করতে হলে অর্থ পরিবার এটা তোমার কঠিন লেগে যাবে। সেই জন্য আমরা ট্রান্সফর্মার কী কীভাবে কাজ করে সেই সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করবো না, জাস্ট অর্ধ পরিবাহের পূর্ণ তরঙ্গ একমুখীকরণ বুঝতে গেলে যতটুকু দরকার আছে, যতটুকু প্রয়োজন আছে সেটা আমরা ডিটেলস আলোচনা করে নেব। তাহলে এখানটায় দুটো ডায়োড থাকে, ওকে, এইভাবে থাকে, আর এখানটায় এবার যুক্ত থাকে। ট্রান্সফর্মার দেখবে তিনটে এন্ড থাকে। ট্রান্সফর্মার যদি তোমার দেখো কোনো রেডিও হোক বা অন্যান্য জিনিস দেখবে, টিভি বা যা কোনো জিনিস যার মধ্যে ট্রান্সফর্মার থাকে সেটা খুলে দেখবে তার মধ্যে তিনটে তার থাকে, পজিটিভ নেগেটিভ এবং কমন একটা। ঠিক এটা আছে দেখলাম, এটা আছে পজিটিভ, এটা পজিটিভ বা এটা নেগেটিভ, ওকে, এটা হচ্ছে কমন। তাহলে এইভাবে কমন তারটা এইভাবে থাকবে, এইরকম গোল দিলাম, মানে কি এই তারটা এর সঙ্গে যুক্ত করা নেই। এটা আমি অন্য কালার পেন দিয়ে লিখছি যাতে করে তুমি আরও ভালোভাবে বুঝতে পারো। তাহলে এটা হচ্ছে আমার কমন তার, এখানটায় লোড রেজিস্ট্যান্স থাকে, আর এখানটা আমার 11 ভোল্টমিটারটা রেখেছি যেটা আউটপুট ভোল্টেজটা মেজারমেন্ট করবে, এটা হচ্ছে কি আর এল, ওকে, আর এল। তাহলে এই ডায়োডটাকে আমি D1 বলছি, এই ডায়োডটাকে D2 বলছি। এটা হচ্ছে ইনপুট, ওকে, এটা হচ্ছে আমার ইনপুট সোর্স, দেখানো ভালো করে দেখ, এটা হচ্ছে ইনপুট, ইনপুট ভোল্টেজ অর্থাৎ এই ভোল্টেজটা এইটা, ওকে, এটা হচ্ছে এসি সোর্স আছে, এসি সোর্স, এসি সোর্স। এবার দেখো না এই ট্রান্সফর্মার কাজ কী থাকে, বললাম কি তোমাদের তিনটে তার থাকে, তিনটে এন্ড থাকে, পজিটিভ নেগেটিভ আর এটা কমন তার, যার সঙ্গে এটা আমার এটা মানে কানেক্ট করা থাকে, বা কমন মধ্যে গ্রাউন্ড বলা যেতে পারে। তাহলে এবার দেখে নাও, তাহলে এর সাপেক্ষে আমি ছবিটা যদি চিত্র লেখচিত্র অঙ্কন করি এইভাবে একইভাবে, তাহলে প্রত্যেকটা জন্য আমি এখানে ডট ডট দিই, ওকে, এটা তার প্রথম হাফ সার্কেল দেখে নাও, এটা একটু মুছে দিয়ে প্রথম হাফ সাইকেল, প্রথম পজিটিভ সাইকেলের জন্য কী হচ্ছে দেখো। তাহলে প্রথম পজিটিভের জন্য এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা ডায়োড D1 D2 দুটো ডায়োড, এটা পি সাইড, এটা হচ্ছে এন সাইড, এটা পি সাইড, এটা এন সাইড। যদি হয় দেখে নাও, তাহলে এটা পজিটিভ, এটা নেগেটিভ, তাহলে এখান থেকে যে ভোল্টেজটা হচ্ছে সেই ভোল্টেজটা কিন্তু এখানে আসছে,
এখান থেকে যে ভোল্টেজটা সেই ভোল্টেজটা এখানে আসছে, জাস্ট এই ট্রান্সফরমারটাকে হচ্ছে ট্রান্সফার করে দিয়েছে ভোল্টেজটাকে। কীভাবে করছে, কীভাবে ভোল্টেজটা যায় সেই সম্পর্কে এখানে ডিটেলসের প্রয়োজন নেই, এখানে শুধু বুঝে নাও যে ভোল্টেজটা এমনভাবে যায় যে এটা পজিটিভ, এটা তারের হচ্ছে কি ট্রান্সফরমার, এটা পজিটিভ প্রান্ত, পজিটিভ প্রান্ত এটা। ওকে, এ অবশ্যই এটা পজিটিভ নেগেটিভ চেঞ্জ হতে, পোলারিটি হিসাবে চেঞ্জ হতে পারে। তাহলে দুটো প্রান্ত থাকে, একটা দুটো দুটো ডায়োডযুক্ত আর একটা কমন তার থাকে, সেটাকে তার সঙ্গে আমরা রেজিস্ট্যান্সে লাগিয়ে দিচ্ছি। এবার দেখো প্রথম হাফ সাইকেলের জন্য, প্রথম পজিটিভের জন্য উপরটা পজিটিভ হবে, নিচেরটা নেগেটিভ হবে। তার উপরটা যদি পজিটিভ হয় তার ডি পি এর সঙ্গে পজিটিভ, তাহলে পি এর সঙ্গে পজিটিভ হলে এটা কি ডি ওয়ান ডায়োডটা কি হবে কি ফরওয়ার্ড বায়াস। তাহলে এখানে লিখে রাখছি যে ফার্স্ট হাফ সাইকেলের জন্য, ফার্স্ট ওকে প্রথমের জন্য, প্রথমটার জন্য ফার্স্ট এর জন্য হচ্ছে কি ডি ওয়ানটা, ডি ওয়ানটা কী হবে দেখানো ভালো করে দেখেন, এটা পজিটিভ এটা নেগেটিভ। তাহলে পজিটিভ থাকলে পি কী পাচ্ছে, পজিটিভ পাচ্ছে। তাহলে পি পজিটিভ পেলে কী হবে ফরওয়ার্ড বায়াস, ফরওয়ার্ড বায়াস মানে এর মধ্যে কারেন্ট প্রবাহিত হবে আই। তাহলে এটা ডি ওয়ানটা কী হবে ফরওয়ার্ড বায়াস, ওকে ফরওয়ার্ড বায়াস। এবার নিচের দিকে দেখবো এই এখানেও ডায়োড আছে একটা, তাহলে নেগেটিভ পি নেগেটিভ পেয়েছে, তাহলে পি নেগেটিভ পেলে এটা কী হবে ডি টু ডায়োডটা কী হবে রিভার্স বায়াস হবে। তাহলে অবশ্যই ডি টুটা কী হবে কি রিভার্স বায়াস। তাহলে দেখতে পেলাম যে প্রথম হাফ সাইকেলের জন্য, প্রথম পজিটিভ সাইকেলের জন্য উপরের ডায়োডটা ডি ওয়ানটা পজিটিভ বা ফরওয়ার্ড বায়াস হয়ে যাচ্ছে আর ডি টুটা নেগেটিভ, পি এর সঙ্গে নেগেটিভ আছে অর্থাৎ এটা রিভার্স বায়াস হয়ে যাচ্ছে। তাহলে রিভার্স বায়াসে যাওয়ার জন্য এর মধ্যে কোনো কারেন্ট প্রবাহ হবে না, যেহেতু রিভার্স বায়াস আছে তাহলে এর মধ্যে কোনো কারেন্ট প্রবাহ হবে না। ফরওয়ার্ড বায়াসের জন্য তাহলে এটা থাকা না থাকা সমান, ওকে তাহলে এটা এর মধ্যে তো কোনো কারেন্ট প্রবাহ হচ্ছে না। আর অপরদিকে ডি ওয়ান ডায়োড ফরওয়ার্ড বায়াসে আছে, তাহলে এটা ফরওয়ার্ড বায়াসে থাকলে এর মধ্যে কী হবে কারেন্ট প্রবাহিত হবে, সেই কারেন্টটা এর মধ্যে যাবে। তাহলে এর মধ্যে যখনই কারেন্ট প্রবাহ হবে তখন আউটপুট ভোল্টেজটা কী পাবো ভিজি রেকর টু আই আর এল, এই ভোল্টেজটা পাবো। তাহলে এই ভোল্টেজটা কী হিসাবে পাবো আমরা, আউটপুট ভোল্টেজটা পাবো, সেই ভোল্টেজটা কি এই ভোল্টেজের সঙ্গে সমান হবে অর্থাৎ এইটার সঙ্গে সমান হবে, এখানে আমরা একটা ভোল্টেজ পেয়ে যাব। তাহলে এখানে আমরা ড্র করতে পারি, ওকে তাহলে এই ভোল্টেজটা পেয়ে গেলাম। তাহলে প্রথম হাফ সাইকেলের জন্য যখন এখানে সাইকেল চেঞ্জার নেগেটিভে চলে গেল তখন তখনই সঙ্গে সঙ্গে এইটা নেগেটিভ হয়ে যাবে আর এটা পজিটিভ হয়ে যাবে, তখন এর পোলারিটি চেঞ্জ হয়ে গেল দেখে না। তাহলে এটা নেগেটিভ এটা পজিটিভ, তাহলে এটা যদি নেগেটিভ হয় তাহলে সেকেন্ডের জন্য, ওকে তাহলে আমরা লিখে এটা সেকেন্ড, সেকেন্ড কেস, ওকে সেকেন্ডের জন্য কী হবে দেখো না। তাহলে প্রথমে এটা নেগেটিভ, তাহলে পি নেগেটিভ পেলে দেখো না, তাহলে পি যদি নেগেটিভ পায় তাহলে এই উপরে ডায়োডটা বা ডি ওয়ান ডায়োডটা কী হবে তখন রিভার্স বায়াস হয়ে গেল। তাহলে এখানে মধ্যে কি ডি ওয়ান হচ্ছে কি রিভার্স বায়াস, তাহলে ডি ওয়ানটা রিভার্স বায়াস হবে। আর করসপন্ডিং ডি টুটা কী হবে দেখো না, ডি টুটা তাহলে পি পজিটিভ। এবার দেখো না সেকেন্ড কেসটা দেখে নাও, অর্থাৎ এই সাইকেলটার এইটার জন্য দেখে নাও, তাহলে পি পজিটিভ পেয়েছে, তাহলে পি পজিটিভ পেলে এটা ডি টু ডায়োডটা কী হবে ফরওয়ার্ড বায়াস হবে, অর্থাৎ এটা হচ্ছে এফ এফ ডট পি। তাহলে আমরা দ্বিতীয় অর্ধ সাইকেলের জন্য অর্ধচক্রের জন্য দেখে নাও ভালো করে, এটা এই দুটো জিনিস বুঝতে খুব সহজে তুমি বুঝতে পারবে। দেখে নাও প্রথম অর্ধচক্রের জন্য ও এটা পজিটিভ হয়েছিলো, এটা নেগেটিভ হয়েছিলো, তার ফলে উপরের ডায়োডটা পজিটিভ ফরওয়ার্ড বায়াস ছিল, নিচের ডায়োডটা রিভার্স বায়াস ছিল, তার ফলে নিচে দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, এটা দিয়ে এখান থেকে কারেন্ট প্রবাহিত হবে, সেই কারেন্টটা এর মধ্যে যাবে, এর মধ্যে দিয়ে গেলে কী হবে তাহলে এখানে আউটপুট একটা ভোল্টেজ পাবো, সেই ভোল্টেজটা আমরা এই ভোল্টেজটা পেয়ে গেছি। নেক্সট দ্বিতীয় অর্ধ সাইকেলের জন্য অর্থাৎ নেগেটিভ সাইকেলের জন্য কী হবে, এর পোলারিটি চেঞ্জ হয়ে যাবে, পজিটিভটা নেগেটিভ হবে, নেগেটিভটা পজিটিভ হয়ে যাবে। তাহলে পি দেওয়ার ডি ওয়ান ডায়োডটা পি নেগেটিভ পেয়েছে, তাহলে এটা রিভার্স বায়াস, তা রিভার্স বায়াস হলে কী হবে এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহ হবে না, যদি এর তাহলে এটা থাকা না থাকা সময় তাহলে এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহ হচ্ছে না। দ্বিতীয় কেসটা দেখে নাও, এটা পি ডি টু ডায়োডের ক্ষেত্রে পি পজিটিভ পেয়েছে, তাহলে এটা ফরওয়ার্ড বায়াস হচ্ছে, তাহলে এটা যদি ফরওয়ার্ড বায়াস হয় অবশ্যই এর মধ্যে দিয়ে কী হবে কারেন্ট প্রবাহিত হবে, তা সেই কারেন্টটা এর মধ্যে দিয়ে যাবে, এইভাবে যাবে গিয়ে আবার এই ব্যাক করে এখানে গিয়ে এর মধ্যে দিয়ে যাবে, তার মানে এখানে আর এল এর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। তাহলে লোড রেজিস্টারের মধ্যে দিয়ে যদি কারেন্ট প্রবাহিত হয় তাহলে আউটপুটে একটা ভোল্টেজ পাবো, সেই ভোল্টেজটা কী হবে আই আর এল। তাহলে এখানটায় নেগেটিভটার জন্য আমরা এখানে একটা ভোল্টেজ পেয়ে যাচ্ছি, তাই না, তাহলে এটা ভোল্টেজ পেয়ে যাচ্ছে। তাহলে পরে যদি আবার পোলারিটি চেঞ্জ হয় অর্থাৎ এখান থেকে আবার যদি পজিটিভ হয়ে যায় তখন এটা আবার পজিটিভ হয়ে যাবে, এটা আবার নেগেটিভ হয়ে যাবে। তাহলে যদি হয় আবার থার্ড কেসের জন্য তাহলে কী হবে দেখো না, যদি থার্ড লিখি, ওকে তাহলে থার্ড কেসের জন্য দেখো প্রথম কেসটার মতনই হবে,
অর্থাৎ ডি ওয়ান ডায়োডটা দেখো পি পজিটিভ পেয়েছে তাহলে ফরওয়ার্ড বায়াস, আর পি নেগেটিভ পেয়েছে রিভার্স বায়াস, অর্থাৎ এখানে ডি ওয়ানটা ফরওয়ার্ড বায়াস আর ডি টুটা রিভার্স বায়াস হবে। তাহলে রিভার্স বায়াস হলে কী হবে দেখে নাও, রিভার্স বায়াস হলে কী হবে তাহলে, তাহলে এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, এর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হবে, সেই কারেন্টটা এর মধ্যে দিয়ে যাবে, গিয়ে আবার আউটপুট ভোল্টেজ পাবো আমরা। তাহলে এখানটা আবার কী পাবো, আউটপুট ভোল্টেজ পেয়ে যাব। তার মানে দেখা যাচ্ছে আমার যদি এখানে পোলারিটি যাই ইচ্ছা চেঞ্জ হোক, দেখে নাও পজিটিভ নেগেটিভ মানে এর ডাইরেকশনটা যেভাবে পরিবর্তিত হোক, কিন্তু এটা সার্কিটটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে হচ্ছে কি পজিটিভ মানে একটা ডায়োড রিভার্স বায়াসে গেলে অপর ডায়োডটা ফরওয়ার্ড বায়াসে থাকবে, অর্থাৎ যে কোনো একটা ডায়োডের জন্য আমরা কারেন্ট সর্বদা পাবো, মানে এখানে অলওয়েজ আমরা ভোল্টেজ পাবো। মানে এখানে যদি আমরা কোনো লাইট যুক্ত রাখি দেখানো, তাহলে এখানে যদি আমরা কোনো এলইডি কোনো এলইডি কানেকশান করে রাখি, তাহলে সেখানে সর্বদা কী হবে লাইটটা জ্বলবে, তাই না? তাহলে এখানে কখনো লাইট অফ হবে না, কারণ কি যদি ইন কেস যদি এইটার ডি ওয়ানটা রিভার্স বায়াস হয়ে যায় তখন ডি টুটা ফরওয়ার্ড বায়াস হচ্ছে, তাহলে তখন এর মধ্যে কারেন্ট প্রবাহিত না হলে এর মধ্যে দিকে কারেন্ট প্রবাহিত হবে, আর যদি এটা রিভার্স হয়ে যায় তাহলে এটা ফরওয়ার্ড বায়াস। অর্থাৎ এখানে সার্কিটটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে একটার জন্য রিভার্স বায়াস হলে আর একটার জন্য ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে, তার মানে কারেন্ট সর্বদা প্রবাহিত হবে বর্তনীতে, সর্বদা কী হবে কারেন্ট প্রবাহিত হবে, কোনো সমস্যা নেই, প্রত্যেক ক্ষেত্রে এখানে কী হবে কারেন্ট প্রবাহিত হবে। তাহলে এইটাই হচ্ছে, এইটা হচ্ছে মেন হচ্ছে কি দেখে নাও, তাহলে এই ক্ষেত্রে আমরা প্রত্যেকটার জন্যই অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ দুটো ক্ষেত্রেই দেখে নাও আমরা একটা পূর্ণ সংখ্যা পূর্ণ কারেন্ট পাচ্ছি এবং সেটা একদিকে এক মুখে পাচ্ছি, দেখে নাও কোনো নিচের দিকে, মানে প্রথমটার ক্ষেত্রে কী হয়েছিল যে নেগেটিভ জন্য আমরা ভোল্টেজ পাচ্ছিলাম না, তার ফলে হচ্ছে অর্থ তরঙ্গে এক মুখে কারেন্ট পেয়েছিলাম, কিন্তু নেক্সট আমরা সার্কিটটা এমনভাবে ডিজাইন করলাম যে পজিটিভ নেগেটিভ দুটোই অর্থ সাইকেলের জন্য অর্থাৎ পূর্ণ তরঙ্গের জন্য, একটা পূর্ণ তরঙ্গের জন্য প্রত্যেকটা পজিটিভটা পাচ্ছি পজিটিভ দিকে, নেগেটিভটাও পাচ্ছি পজিটিভ দিকে, দেখে নাও পজিটিভটা পজিটিভ দিকে পাচ্ছি কিন্তু নেগেটিভটাও কী পাচ্ছি পজিটিভ দিকে পাচ্ছি, অর্থাৎ এটা সর্বদা একমুখী, এটা বিপরীত বা উভয়মুখী হলেও এটা সর্বদা হচ্ছে কি আউটপুটটা সর্বদা কী পাবো আমরা একমুখী পাবো। তাহলে একই বলা হয় পূর্ণ তরঙ্গ একমুখীকরণ, অর্থাৎ এখানে আমরা এসি ইনপুট দিচ্ছি এসি ভোল্টেজ দিচ্ছি, তাহলে এখানে আমরা কী পাবো সর্বদা এখানে ডিসি ভোল্টেজ পাবো, তাহলে এখানে আমরা যেই ভোল্টেজটা পাচ্ছি সেই ভোল্টেজটা কী হচ্ছে ডিসি ভোল্টেজ। ওকে, তাহলে এই ভোল্টেজটা কী হবে আমার ডিসি ভোল্টেজ হবে। ওকে, তাহলে দেখে না এসি মানে আমার ইনপুটটা এসি ভোল্টেজ বা এসি সোর্স হলো আমার আউটপুটটা, এই ক্ষেত্রে সার্কিটটা এমনভাবে ডিজাইন করা হচ্ছে এই ক্ষেত্রে সর্বদাই আমার আউটপুটটা কী হবে ডিসি ভোল্টেজ বা ডিসি সোর্স হবে। ওকে, তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তাহলে দেখে নাও টোটাল আমরা আজকে তোমাদের রেক্টিফায়ার সম্পর্কে আলোচনা করলাম, এখানে আর একটা ছোট্ট বিষয় আছে যে জার্মেনিয়াম এবং সিলিকন এর মধ্যে কোনটা সুবিধাজনক, তাহলে অবশ্যই সিলিকন হবে সুবিধাজনক, তোমার বই লেখা যেত তবু আমি একটু বলে দিচ্ছি, তো জার্মেনিয়াম এবং সিলিকনের মধ্যে অবশ্যই সিলিকনের সুবিধাজনক, কারণ কি দেখো না একটা আইডিয়াল সেমিকন্ডাক্টর বা একটা আইডিয়াল পিএন জাংশন ডায়োড সর্বদা ফরওয়ার্ড বায়াসে একটা পরিবাহীর মতো আচরণ করবে এবং রিভার্স বায়াসে একটা অন্তরকের মতো আচরণ করবে, অর্থাৎ কোনো কারেন্ট প্রবাহ হবে না, কিন্তু আমরা যতই নগণ্য বলি রিভার্স বায়াসের ক্ষেত্রে কিন্তু কারেন্ট প্রবাহ হয়, যেখানে সিলিকনের ক্ষেত্রে দেখে নাও সিলিকনের মধ্যে ক্ষেত্রে কারেন্ট, এটা সিলিকনের ক্ষেত্রে এটা কারেন্ট হচ্ছে কি 10^-9 অ্যাম্পিয়ার এবং জার্মেনিয়ামের ক্ষেত্রে এই কারেন্ট হচ্ছে 10^-6 অ্যাম্পিয়ার। তার মানে দেখে নাও জার্মেনিয়ামের থেকে সিলিকনের কারেন্টটা খুবই কম, সেই কারণে আমরা যদি একটা পিএন জাংশন ডায়োডকে আইডিয়াল একটা ডায়োড হিসেবে ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই ফরওয়ার্ড বায়াসের কারেন্ট প্রবাহ হবে এবং রিভার্স বায়াসের কারেন্ট প্রবাহ হবে না, হবে না বলতে গেলে মাইনরিটি কারেন্টের সামান্য কারেন্ট প্রবাহ হবে, কিন্তু যা যেই অর্ধ পরিবাহে কারেন্টটা সব যত কম হবে সেইটা তত আইডিয়ালের কাছাকাছি হবে, যেহেতু সিলিকনের থেকে জার্মেনিয়ামের কারেন্ট কারেন্টটা বেশি সেই কারণে জার্মেনিয়াম সুবিধাজনক নয় আমার সিলিকনের তুলনায়, কারণ সিলিকনের ক্ষেত্রে কারেন্টটা অনেক কম হবে, সেখানে যদি পূর্ণ তরঙ্গে একমুখীকরণ বলি বা অর্ধ তরঙ্গে একমুখীকরণ বলি সেখানটাই যে কারেন্টের পরিমাণটা অনেকটাই কমে যাবে। ওকে, তাহলে এইটা হচ্ছে মেন ফ্যাক্টর, যে মেন হচ্ছে রিভার্স বায়াস হচ্ছে কি জার্মেনিয়ামের কারেন্টটা বেশি হয় আর সিলিকনের কারেন্টটা কম হয়, সেই কারণে সিলিকন ব্যবহার করা সুবিধাজনক। ওকে, তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তাহলে আজকে ভিডিও এতটুকুই, নেক্সট ভিডিও তোমরা জেনার ডায়োড ফটো ডায়োড এলইডি এই সম্পর্কে ডিটেলস আলোচনা করবো, আজকে যেইগুলো পড়ালাম কেমন লেগে গেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলবে, নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখাবে নেক্সট ভিডিওয়, হ্যাভ এ নাইস ডে।